हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल मस्ती की पाठशाला वेर यू लार्न इंग्लिश बेटर थ्रू बेंगली जेखने तुम्हारा इंग्रजी शिखबे बांग्लाय अनेक बेटर भावे प्रेस राइटिंग क्लासे आबार एकबार तोमादे सबाइके वेलकम करछि। आज के आमरा जे प्रेस राइटिंग टी सल्व करते चलेछि खूब गुरुत्वपूर्ण कारण अति सम्प्रति WBCS मेन्स 2020 परीक्षा शुरू हो जे परीक्षाटी आगे बचर हार कथा छिल किन्तु करोना सीचुएशने समस्त परीक्षा पोस्टपन्ड एखन से परीक्षागुलो आबार शुरू हो। तो गतकाल जो परीक्षाटी हुए WBCS मेन्से 2020 इंग्रेजी प्रश्न आमरा सल्व करब प्रत्येक प्रश्न धरे धरे आलोचना करब विभिन्न भिडियोते। तब सबार आगे BCS परीक्षार मेन्सर जो इंग्रेजी कम्पलसरि क्वेश्चन आछे सेई क्वेश्चने प्रेसि राइटिंग प्रश्न सल्व करब भिडियोते। आमी आशा करब ये भिडियोगुलो परवर्ती तुम्हारे BCS मेन्स परीक्षार प्रिपारेशने अवश्य हेल्प करबे। ताले शुरू करछि आजकेर लेसन। प्रथमे जे प्याराग्राफटी देवा थाकबे सेई प्याराग्राफटी आमरा भालो करे पढ़े सेटा बांगला माने करे तोमादेरके बोझानोर चेष्टा करब। तारपरे आमरा सेखान थेके इम्पोर्टेंट सेंटेंसगुलो आंडारलाइन करब एबं सेई सेंटेंसगुलोर ओपरे बेस करे किन्तु आमरा मेन प्रेसि राइटिंगटा करब। ताहले चलो आमरा प्याराग्राफटा पढ़ते शुरू करी। इफ दि वेस्ट वाज कन्सिडार्ड दि प्लेस अफ हिस्टोरिकल प्रोग्रेस एंड साइंटिफिक डेवलपमेंट The Orient was deemed remote from the influence of historical change. দেখো বলছে if the West was, এখানে West মানে কিন্তু পাশ্চাত্য দেশগুলোকে বলা হচ্ছে, West মানে এখানে পশ্চিম দিক বলা হচ্ছে, পশ্চিম দিক মানে এখানে Western countryগুলোকে বলা হচ্ছে, যেটাকে আমরা বাংলায় বলতে পারি পাশ্চাত্য দেশগুলো, ওকে, সমস্ত যে Western countryগুলো রয়েছে, সেই দেশগুলোকে যদি আমরা মনে করি, consider করি, মনে করি, the place of historical progress. विभिन्न जो ऐतिहासिक प्रोग्रेसगुलो सारा पृथिवीते विश्व इतिहासे सेखाने किन्तु आमरा देखते पाई वेस्टर्न कंट्रीगुलो अनेक बेशी एगिए आछे एवं तारा एगिए आछे साइंटिफिक डेवलपमेंटे जे वैज्ञानिक जे आमरा उन्नतिगुलो देखछी वैज्ञानिक जे आविष्कारगुलो देखछी सेगुलो किन्तु सबार प्रथमे वेस्टर्न कंट्रीतेई आमरा देखते पेयेछी। किन्तु एर पाशापाशी जदि आमरा ओरियंटेर कथा बोली ओरियंट माने होच्छे पूर्वेर जे देशगुलो পূর্বের দেশগুলো মানে হচ্ছে ইস্ট এশিয়া মানে আমাদের ভারতবর্ষ রয়েছে চায়না রয়েছে রাশিয়া রয়েছে এই যে দেশগুলো রয়েছে এইটাকে আমরা প্রাচ্য বলছি ভালো বাংলা এগুলোকে আমরা প্রাচ্য বা প্রাচ্যের দেশ বলছি। তো এই যে প্রাচ্যের দেশগুলোকে ওয়াজ ডিমড এদেরকে মনে করা হতো রিমোট অনেক দূরে রিমোট অনেক দূরে কিসের থেকে অনেক দূর ফ্রম দি ইনফ্লুয়েন্স অফ হিস্টোরিক্যাল চেঞ্জেস যে চেঞ্জগুলো ওয়েস্টার্ন কান্ট্রিতে হচ্ছে সেই যে ঐতিহাসিক পরিবর্তনগুলো সেই পরিবর্তনের প্রভাব থেকে অনেকটা দূরে রয়েছে এই পূর্বের দেশগুলো প্রাচ্যের দেশগুলো। তারপরে প্রথম সেন্টেন্স যেটা আমরা বুঝতে পারলাম যে ওয়েস্টার্ন কান্ট্রি এবং ইস্টার্ন কান্ট্রিজের মধ্যে কিন্তু একটা কম্পারিজন করা হয়েছে যেখানে বলা হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো বা পাশ্চাত্যের দেশগুলো এরা সাইন্টিফিক ডেভেলপমেন্টে বিভিন্ন প্রগ্রেসে অনেক কিন্তু এগিয়ে আছে হিস্টোরিক্যাল প্রগ্রেসে কিন্তু প্রাচ্যের দেশগুলো বা আমরা যদি বলতে পারি যে পূর্ব এশিয়ার দেশগুলো এরা কিন্তু অনেকটা পিছিয়ে আছে এই সমস্ত প্রভাব থেকে। ওরিয়েন্টালিজম যেটা ওরিয়েন্ট নিয়ে কথা বলে ওরিয়েন্টালিজম এই যে মতবাদটা assumed an unchanging orient it is argued ebong oneke ekhane argue kortei pare je orientalism jeta amra bolchi motobad mane prachyo je motobad royeche sei motobad ta kintu ekta unchanging orient ke dekhacche unchanging je orient gulo je প্রাচ্যের দেশগুলো বা পূর্বের দেশগুলো এরা কিন্তু আনচেঞ্জিং অবস্থায় রয়েছে এদের মধ্যে কোনো রকম আমরা হিস্টোরিক্যাল চেঞ্জ দেখতে পাচ্ছি না সাইন্টিফিক ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি না এবং ওয়েস্টার্ন কান্ট্রির যে প্রভাবটা তাদের উপর পড়ার কথা সেটাও কিন্তু ততটা দ্রুত পড়ছে না এরা কিন্তু সেই অনেকটা দূরে অনেকটা মানে তুমি বলতে পারো প্রাচীন অবস্থাতেই রয়েছে। It was considered to be essentially no different in the 12th century than it was in the 18th দেখো আমরা যদি তর্ক করি যদি আমরা এটাকে মনে করি তাহলে এটা বলতে পারো যে তুমি কিন্তু দেখতে পাবে এই যে পূর্বের দেশগুলো ওরিয়েন্টের দেশগুলো এরা 12th সেঞ্চুরি মানে বারো শতকে বারোতম যে শতক ছিল সেখানে সেই সময় যেমন এদের অবস্থা ছিল এখন অষ্টাদশ শতাব্দীতে এসেও ঠিক আছে মানে 18th সেঞ্চুরিতে এসেও কিন্তু একই রকম সিচুয়েশনে রয়েছে মানে বারোশো শতকে এই দেশগুলো যেরকম অবস্থায় ছিল
এখন 1800 শতকে গিয়ে অষ্টাদশ শতাব্দীতে এসেও কিন্তু তাদের মধ্যে একই রকম অবস্থা দেখতে পাচ্ছি, কোনো রকম চেঞ্জ হয়নি, কোনো রকম উন্নতি হয়নি। মানে এটা বোঝানো হচ্ছে যে আগেও মানে প্রাচীনকালেও ওরিয়েন্ট যেরকম অবস্থায় ছিল, ওরিয়েন্টের দেশগুলো এখনও 1800 শতকে এসেও, এই বর্তমান সময়ে এসেও তাদের মধ্যে কোনো রকম চেঞ্জ হয়নি। এরা কি হয়েছে, ট্র্যাপড, আটকে পড়ে আছে ইন অ্যান্টিকুইটি, ফার বিহাইন্ড দি মডার্ন ডেভেলপমেন্টস অব দি এনলাইটেন্ড ওয়েস্ট। এবং এরা একটা জগতের মধ্যে আবদ্ধ, যেন মনে হচ্ছে এদেরকে কেউ ট্র্যাপ করে নিয়েছে, আটকে ফেলেছে। কিসের মধ্যে আটকে ফেলেছে? অ্যান্টিকুইটি, মানে প্রাচীনতার মধ্যে আটকে ফেলেছে। এবং সেই প্রাচীনতা হচ্ছে ফার বিহাইন্ড, অনেক পিছিয়ে পড়েছে। কিসের থেকে পিছিয়ে পড়েছে? মডার্ন ডেভেলপমেন্টস অব দি এনলাইটেন্ড ওয়েস্ট। আমরা যদি বলি এনলাইটেন্ড মানে আলোকিত যে পশ্চিমের দেশগুলো, যে পশ্চিমের দেশে অনেক প্রগ্রেস হচ্ছে, সায়েন্টিফিক ডেভেলপমেন্ট হচ্ছে, সেখানকার দেশগুলো বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, উন্নতি করছে, সেই উন্নতি থেকে, সেই এনলাইটেনমেন্ট থেকে কিন্তু আমাদের এই যে পূর্বের দেশগুলো তারা অনেক অনেক পিছিয়ে পড়েছে মডার্ন ডেভেলপমেন্টের ক্ষেত্রে। কনসিভড ইন দিস ওয়ে, যদি তোমরা এইভাবে ব্যাপারটাকে ভাবো, দি ওরিয়েন্ট ওয়াজ অফেন কনসিডার্ড অ্যাজ প্রিমিটিভ অর ব্যাকওয়ার্ডস। যদি এইভাবে তোমরা ভাববে তাহলে দেখবে এই ওরিয়েন্ট বা পূর্বের দেশগুলো এটাকে কিন্তু মনে করা হয়, কনসিডার্ড মনে করা হয় প্রিমিটিভ, সেই পুরনো যুগে পড়ে আছে, আদিম যুগে পড়ে আছে, প্রি হিস্টোরিক সময়কার মানুষ, মানে প্রাগৈতিহাসিক যুগের একটা সময়ে তারা আটকে আছে, অর ব্যাকওয়ার্ডস কিংবা তারা পিছিয়ে পড়া একটা দেশগুলো, পিছিয়ে পড়া যে পুরো অঞ্চলটা, পুরো প্রাচ্যটা, এইরকমভাবে কিন্তু তোমরা ওরিয়েন্টকে দেখতে পারো। কারণ ওরিয়েন্ট বা পূর্বের দেশগুলো বা যেটাকে আমরা প্রাচ্য বলে থাকি, প্রাচ্য সভ্যতা, তারা কিন্তু দেখতে পাচ্ছি পাশ্চাত্য সভ্যতা বা ওয়েস্টার্ন কান্ট্রি থেকে বিভিন্ন বিষয়ে পিছিয়ে পড়েছে। A westerner traveling to oriental lands was not just moving in space from one location to other. এখন দেখো, কোনো যদি পাশ্চাত্য দেশের কোনো লোক বা ওয়েস্টার্ন কান্ট্রি কোনো লোক ট্রাভেল করতে করতে আমাদের ওরিয়েন্টে বা আমাদের যে পূর্বের দেশগুলো সেখানে চলে আসে, তাহলে যে শুধুমাত্র হচ্ছে একটা জায়গা থেকে অন্য জায়গাতে পরিবর্তন হচ্ছে, ঘুরতে আসছে, তা কিন্তু নয়। পোটেনশিয়ালি দে ওয়্যার অলসো ট্রাভেলিং ব্যাক ইন টাইম, ব্যাক ইন টাইম টু অ্যান আর্লিয়ার ওয়ার্ল্ড। তাদের কিন্তু এটাও মনে হবে যে তারা সময়ে করে, সময়ের অনেক পেছনে চলে গেছে, প্রাগৈতিহাসিক পৃথিবীতে পৌঁছে গেছে, আর্লিয়ার ওয়ার্ল্ড, আগের যুগে চলে গেছে, যখনও পৃথিবী সভ্য হয়নি তখনকার সময় চলে গেছে। যদি ওয়েস্টার্নার, যদি ওয়েস্টার্ন কান্ট্রির কোনো মানুষ এই ইস্টার্ন কান্ট্রিগুলোতে আসে, ওরিয়েন্টে আসে, তাহলে তাদের মনে হবে তারা যেন টাইম মেশিনে করে অনেক পুরনো যুগে ফিরে গেছে, আদিম যুগে তারা ফিরে গেছে। হেন্স ইন ওরিয়েন্টালিজম, তাই যদি আমরা বলি এই প্রাচ্যবাদ যেটাকে আমরা বলছি, সেখানে দ্য ওরিয়েন্ট এক্সিস্ট অ্যাজ এ টাইমলেস প্লেস। সেখানে কিন্তু ওরিয়েন্টকে দেখানো হচ্ছে বা প্রাচ্য দেশগুলোকে দেখানো হচ্ছে টাইমলেস প্লেস, যেখানে সময় কখনো মুভ করছে না, সেখানে সময় থমকে আছে, ঠিক আছে, সময় চেঞ্জ হচ্ছে না, নতুন সময় আসছে না, সময়টা সেই প্রাগৈতিহাসিক যুগেই পড়ে আছে, চেঞ্জলেস, সেখানে কোনো রকম পরিবর্তন হয় না, অ্যান্ড স্ট্যাটিক, এক রকম অবস্থায় রয়েছে, এক রকম অবস্থায় স্থির রয়েছে, কাট অফ ফ্রম দি প্রগ্রেস অফ ওয়েস্টার্ন হিস্ট্রি। এবং এই যে পাশ্চাত্যের যে ইতিহাস, এই যে উন্নতির ইতিহাস, সেই প্রগ্রেস থেকে তারা কিন্তু কাট অফ হয়ে আছে, অনেকটা বিচ্ছিন্ন হয়ে আছে। এবং এখানে দেখো, এই যে পুরো প্যারাগ্রাফটা আমরা পড়লাম, এটার মেন যে থিম সেটা তোমাকে এবার বুঝতে হবে। মেন থিমটা কিন্তু অবশ্যই ওরিয়েন্টালিজমকে বলা হচ্ছে, মানে প্রাচ্যবাদ যেটাকে বলা হয়, ওকে, ইজম মানে হচ্ছে কোনো একটা থিওরি, তত্ত্ব, তো সেই যে প্রাচ্যবাদ যেটা, সেখানে কিন্তু মানে প্রাচ্যের দেশগুলোকে অনেক ব্যাকওয়ার্ড, প্রিমিটিভ বলে দেখানো হচ্ছে, সেখানে টাইম স্থির হয়ে আছে, তারা কখনো চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে, সেখানে কোনো সায়েন্টিফিক ডেভেলপমেন্ট নেই, সেখানে কোনো রকম হিস্টোরিক্যাল প্রগ্রেস নেই, এই যে বিষয়গুলো সেটাই কিন্তু তোমাকে এখানে বলার চেষ্টা করা হচ্ছে। এবং তুমি যখন প্রেসে রাইটিংটা করবে তখন এই পোর্শনগুলো, এই লাইনগুলো কিন্তু তোমাকে খুঁজে নিয়ে সেগুলোই লিখতে হবে, কারণ এখানে এইগুলোই বলা হচ্ছে। বেশ কিছু এক্সাম্পলস দেওয়া আছে, সে যেমন 12th century, 18th century, এগুলো কিন্তু এক্সাম্পল, মানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে আগেও যেমন ছিল এখনও তেমন আছে, সুতরাং এইগুলো তোমার লেখার দরকার নেই। এবার আমরা আন্ডারলাইন করব কোন লাইনগুলো আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট,
প্রেসে রাইটিংয়ের জন্য। প্রথম থেকে যেটা বলা আছে ওয়েস্ট ওয়াজ কনসিডার, এইগুলো তো প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট, সায়েন্টিফিক ডেভেলপমেন্ট, হিস্টোরিক্যাল প্রগ্রেস, কিন্তু ওরিয়েন্টকে বলা হচ্ছে রিমোট, ভীষণভাবে দূরে থাকে এই সমস্ত ইনফ্লুয়েন্স থেকে, এটা খুব দরকার। এরপর যেটা বলা হচ্ছে আনচেঞ্জিং ওরিয়েন্ট, এই ফ্রেজটাও আমাদের দরকার। তারপরে বলা হচ্ছে যে ইউনো ট্র্যাপড ইন অ্যান্টিকুইটি, মানে কোনো প্রাগৈতিহাসিক যুগে, প্রাচীন যুগে আটকে পড়ে আছে, ফার বিহাইন্ড দি মডার্ন ডেভেলপমেন্টস অফ দি এনলাইটেন্ড ওয়েস্ট, এটাও আমাদের দরকার। এরপর যেটা বলা হচ্ছে যে এখানে প্রিমিটিভ অ্যান্ড ব্যাকওয়ার্ড বলা হয়েছে, এই ফ্রেজটাও আমাদের দরকার, শব্দগুলো দরকার। তারপর যদি কোনো ওয়েস্টার্নার ট্রাভেল করছে তখন সে কি মনে করবে, ট্রাভেলিং ব্যাক ইন টাইম, যেন মনে সময় করে পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে, কোনো একটা আগেকার পৃথিবীতে পৌঁছে গেছে, প্রাচীন পৃথিবীতে পৌঁছে গেছে। এরপর যে লাস্ট লাইনটা আছে পুরোটাই ইম্পর্টেন্ট, হেন্স ইন ওরিয়েন্টালিজম দ্য ওরিয়েন্ট এক্সিস্ট অ্যাজ এ টাইমলেস প্লেস, চেঞ্জলেস স্ট্যাটিক, এবং প্রগ্রেস অফ ওয়েস্টার্ন হিস্ট্রি থেকে পুরোপুরি আলাদা হয়ে আছে, বিচ্ছিন্ন হয়ে আছে। তাহলে এই যে সেন্টেন্সগুলো আমরা আন্ডারলাইন করলাম, সেই সেন্টেন্সগুলোর ওপরেই বেস করে কিন্তু আমরা মেন প্রেসেটা লিখবো। এবং এখানে দেখো 1, 2, 3, 4 করে আমি সেই পয়েন্টগুলোই লিখেছি যেগুলো আমি আন্ডারলাইন করলাম, তোমরা একবার ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এরপর আমরা মেন প্রেসে রাইটিংটা করবো, এবং প্রেসে রাইটিংয়ে জানি টাইটেল দিতে হয়, টাইটেলটা দেওয়া হয়েছে ওরিয়েন্টালিজম, টাইটেলটা দেওয়া হয়েছে ওরিয়েন্টালিজম। এখন দেখো এখানে বিশেষ পরীক্ষাতে তোমাদেরকে বলা হয়েছে যে একটা টাইটেল দিতে, এবং তার জন্য কিছু 5 মার্কস আছে। সো ওরিয়েন্টালিজম আমার মনে হয়েছে এখানে এই বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে, ওরিয়েন্টালিজম নিয়ে, প্রাচ্যবাদ নিয়ে। এবং তোমাদের টোটাল মার্কস থাকে 35+5, তো 35টা হচ্ছে তোমাদের যে মেন প্রেসি রাইটিংয়ের জন্য, এবং 5 মার্কস হচ্ছে তোমাদের টাইটেল রাইটিংয়ের জন্য, টোটাল 40 মার্কস। এবার এখানে যে ওয়ার্ড দেওয়া ছিল, ওয়ার্ড লিমিট ছিল 127 ওয়ার্ড ছিল। ইউজুয়ালি যে ওয়ার্ডটা দেওয়া থাকে তার 1/3 পোর্শনে তোমাকে কিন্তু মেন প্রেসি রাইটিংটা করতে হয়। সো 1/3 পোর্শন ধরো তুমি অ্যাপ্রক্সিমেটলি 42 ওয়ার্ডস হবে, ঠিক আছে, তো আমি 42 ওয়ার্ডসের থেকে কমে 39 ওয়ার্ডসের মধ্যে প্রেসে রাইটিংটা কমপ্লিট করার চেষ্টা করেছি, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করবে যে ওয়ার্ড লিমিটটা যাতে ক্রস না করে, ওকে, সেটা একটা ডিসক্রেডিট হিসাবে দেখা হয়ে থাকে। এনিওয়ে, তো টাইটেল দেওয়া হচ্ছে ওরিয়েন্টালিজম। ওরিয়েন্ট ইজ কনসিডার্ড টু বি এনশিয়েন্ট অ্যান্ড ব্যাকওয়ার্ড টু দি ওয়েস্টার্নার্স, বলছে ওয়েস্টার্ন যে কান্ট্রি লোকগুলো আছে, ওয়েস্টার্নার্স, তাদের কাছে কিন্তু তারা মনে করে ওরিয়েন্টটাকে কি মনে করে, এনশিয়েন্ট মনে করে, খুব প্রাচীন বলে মনে করে, এবং ব্যাকওয়ার্ড বলে মনে করে, পিছিয়ে পড়া দেশগুলো বলে মনে করে। ইট হ্যাজ রিমেইনড দি সেম থ্রু আউট টাইম, ইট হ্যাজ রিমেইনড দ্য সেম, এটা একই রকম রয়ে গেছে, ইট হ্যাজ রিমেইনড দি সেম, একই রকম রয়ে গেছে থ্রু আউট টাইম, সময়ের সঙ্গে সঙ্গে, মানে সময় চেঞ্জ হলেও কিন্তু এটার কোনো চেঞ্জ হয়নি। দেখো যেটা আমরা দেখেছিলাম 12th century এবং 18th century, এই দুটোতে কিন্তু দেখতে পাচ্ছি কোনো চেঞ্জ হয়নি, এত বছরের গ্যাপেও কোনো চেঞ্জ দেখা যাচ্ছে না, সেটাকেই বোঝানোর জন্য থ্রু আউট টাইম, সময়ের পুরো মধ্যে দিয়ে, থ্রু আউট টাইম, এতটা সময় পেরিয়ে গেলেও এই বিষয়টা কিন্তু থ্রু আউট টাইমের মধ্যে দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। উইদাউট এনি হিস্টোরিক্যাল চেঞ্জেস, এবং এই যে পুরো সময়টা একই রকম রয়ে গেছে সেখানে কিন্তু উইদাউট কোনোরকম ছাড়া, উইদাউট এনি হিস্টোরিক্যাল চেঞ্জেস, কোনোরকম ঐতিহাসিক পরিবর্তন ছাড়াই কিন্তু সেই দেশগুলো একই রকম রয়ে গেছে। ইট ইজ ডিভয়েড অফ, এখানে কিন্তু ডিভয়েড অফ মানে এখানে দেখা যায় না, পুরোপুরি বাদ পড়ে গেছে। ইট ইজ ডিভয়েড অফ ওয়েস্টার্ন প্রগ্রেস অ্যান্ড সায়েন্টিফিক ডেভেলপমেন্ট, আমাদের যে পাশ্চাত্যের যে উন্নতি, প্রগ্রেস এবং যে সায়েন্টিফিক ডেভেলপমেন্ট, সেগুলো কিন্তু এখানে কিছু দেখা যায় না, ডিভয়েড পুরোপুরি, পুরোপুরি বাদ। ওরিয়েন্টালিজম প্রেজেন্টস ওরিয়েন্ট অ্যাজ আ পারপেচুয়াল এন্টিটি, তো তোমরা এখানে একটা সো লিখতে পারতে, সো এখানে একটা সো লেখা যেতে পারো, পারতো, সো ওরিয়েন্টালিজম প্রেজেন্টস ওরিয়েন্ট, তাই জন্য ওরিয়েন্টালিজমটা কিভাবে প্রেজেন্ট করছে ওরিয়েন্টকে, প্রেজেন্ট করছে অ্যাজ এ, যেমন পারপেচুয়াল এন্টিটি, পারপেচুয়াল মানে যেটা কখনোই মানে শেষ হয় না, যেটা কখনোই চেঞ্জ হয় না, একই রকম থাকে, আনচেঞ্জিং, পারপেচুয়াল, কনস্ট্যান্ট থাকছে, ঠিক আছে, সো একটা কনস্ট্যান্ট এন্টিটি মানে একটা পরিচয় হিসাবে। দেখো ওরিয়েন্ট মানে একটা দেশ বোঝাচ্ছে, একটা স্থান বোঝাচ্ছে, সেখানকার মানুষদেরকে বোঝাচ্ছে, সেখানকার কালচারকে বোঝাচ্ছে, সব কিছুকে বোঝাচ্ছে, তো পুরো ব্যাপারটা নিয়ে তুমি একটা কমপ্লিট একটা পার্সোনালিটি, কমপ্লিট একটা এন্টিটি হিসাবে তাকে ধরতে পারো, একটা রূপ হিসাবে তাকে ধরতে পারো, সেই জন্য আমি এখানে পারপেচুয়াল এন্টিটি বলেছি। পারপেচুয়াল মানে যেটা কখনো চেঞ্জ হয় না, একই রকম থেকে যায়, তাহলে সো ওরিয়েন্টালিজম প্রেজেন্টস ওরিয়েন্ট অ্যাজ আ
পারপেচুয়াল এন্টিটি। তাই জন্য ওরিয়েন্টালিজম ওরিয়েন্টেড এই যে দেশগুলো সেগুলোকে দেখাচ্ছে যে একই রকমভাবে স্থির হয়ে থাকা, কখনো পরিবর্তন না হওয়া এক একটা এন্টিটি, এক একটা মূর্তি বা এক একটা পরিচয় বলতে পারো তুমি। আর এভাবেই তুমি তোমার প্রেসে রাইটিংটা করতে পারো পরীক্ষাতে। তবে আমি বলবো এবারের পুরো প্রশ্নটা স্টাডি করে বিসিএস মেন্সের ইংলিশ কম্পালসারিতে আমার মনে হয়েছে কোয়েশনটা একটু টাফ হয়েছে, কোয়েশনটা একটু টাফ হয়েছে। বাট তোমরা যদি বাড়িতে ভালো করে প্রিপারেশন নাও, ডেফিনেটলি কিন্তু পরীক্ষা হলে গিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়, ঠিক আছে? যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। WBCS-এর মেন্স পরীক্ষাতে প্রত্যেকটা প্রশ্ন নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করবো, আশা করি সেই ভিডিওগুলো তোমরা সবাই দেখবে। পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্র দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। থ্যাংক ইউ।